আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর বন্ধুরা দেখো, এই বাউন্ডারি ওয়ালের মধ্যে আমি কিন্তু দেখে ফেলেছি অনেক অনেক টয় ভেহিকেল। এই সবগুলো টয় ভেহিকেলকে আমি কিন্তু তুলে নিয়ে যাব আমার এই বাস্কেটে। দেন কিন্তু একটা জায়গায় গিয়ে এক একে ইন্ট্রোডিউস করে বিভিন্ন ঝোপঝাড়ে লুকিয়ে ফেলবো। তো প্রথমে কিন্তু এখান থেকে তুলে নিয়েছি একটা কনস্ট্রাকশন টয় মেশিন, কনক্রিট মিক্সার ট্রাককে। এরপরে রয়েছে আরও একটা কনস্ট্রাকশন টয়, একটা এক্সকেভেটর ট্রাক। ওয়াও গাইস, দেখো একেবারে আনরিয়ালিস্টিক একটা ড্রোন কার। এর সাথে কিন্তু ছিল একটা রেসিং মোটর বাইক। এর পাশে রয়েছে একেবারে সস্তা মানে প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা স্যান্ড ক্যারিয়ার ডাম্প ট্রাক। রয়েছে একটা পুলিশ ভেহিকেল, ন্যানো পুলিশ কার। এরপরে কিন্তু রয়েছে একটা মিগ-29 এয়ার জেট, একটা যুদ্ধ বিমানও বলতে পারো। আর এরপরে রয়েছে একটা পপুলার ভেহিকেল সিএনজি অটো রিক্সা। আর এটা হচ্ছে একটা ক্রেন ট্রাক। তো বন্ধুরা এরপরে তুলে নিচ্ছি একটা পাওয়ারফুল টয় মেশিন, একটা ডাম্প ট্রাককে। এখানে রয়েছে একটা ফুড সেলিং ভ্যান। এর মধ্যে ফুড মেক করে বিভিন্ন জায়গায় সেল করা হয়ে থাকে। তো বন্ধুরা এরপরে রয়েছে আরও একটা কনস্ট্রাকশন টয়, একটা কনক্রিট মিক্সার ট্রাক। আর এটা হচ্ছে একটা ফায়ার রেস্কিউ ড্রিল ট্রাক। তো বন্ধুরা এরপরে রয়েছে একটা কালারফুল বিচ মোটর বাইক, একটা কোয়াড বাইকও বলতে পারো। আর এখানে রয়েছে একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক। তো বন্ধুরা এরপরে তুলে নিচ্ছি একটা কনস্ট্রাকশন টয় মেশিন, ক্রেন ট্রাককে, যার পাশে রয়েছে আরও একটা ফাইটার জেট, একটা এয়ার ভেহিকেল। আর এটা হচ্ছে একটা কনস্ট্রাকশন টয় মেশিন, টয় বুলডোজার। তো বন্ধুরা এরপরে তুলে নিচ্ছি একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাককে, যার সাথে ছিল একটা টায়ো বাস। এইখানে রয়েছে একটা ডাম্প ট্রাক। আর এই ডাম্প ট্রাকের পাশে এবার কিন্তু তুলে নিয়েছি একটা পুলিশ ভেহিকেল, পুলিশ মোটর বাইককে। আর বন্ধুরা দেখো, এটা হচ্ছে একটা ফায়ার রেস্কিউ ভেহিকেল, ফায়ার টুল বক্স, যার পাশে রয়েছে বেশ ফানি মডেলের একটা ট্রেন ইঞ্জিন। আর বন্ধুরা এরপরে কিন্তু রয়েছে কালারফুল একটা ট্রাক ভেহিকেল, একটা ডাম্প ট্রাক টয়। আর এটাকে রাখার পরে তুলে নিচ্ছি একেবারে রিয়েলিস্টিক একটা নিউ ইয়র্ক সিটি স্কুল বাসকে। আর এখানে রয়েছে একটা ট্রাভেল ট্যুর বাস। তো বন্ধুরা এরপরে রয়েছে একেবারে সস্তা মানের একটা এয়ারপ্লেন। আর শেষ ভেহিকেলটা হচ্ছে একটা পুলিশ ক্রাইম প্রিভেনশন কার। বন্ধুরা দেখো, এখানে রয়েছে বেশ কিছু গরুর খাদ্য। আর এই খাদ্যের আড়ালে এবার কিন্তু বাস্কেটে থাকা বেশ ফানি মডেলের একটা টয় ট্রেন ইঞ্জিনকে দেখিয়ে লুকিয়ে ফেলবো। আর এটা রয়েছে 4 চাকা। তো বন্ধুরা এটাকে এখানে রাখছি। দেন কিন্তু রয়েছে একটা ট্রাক ভেহিকেল। আর এটা হচ্ছে একটা ফায়ার টুল বক্স। এই টুল বক্সে বিভিন্ন ফায়ার ইকুইপমেন্ট নিয়ে চলে যাওয়া হয় একটা ফায়ার স্পটের দিকে। আর এই পাইপের সাহায্যে পানি বের করে আগুনগুলোকে নিবানো হয়ে থাকে। তো বন্ধুরা এটাকে রেখে এবার কিন্তু এই পরিত্যক্ত গরুর খাদ্য দিয়ে ঢেকে দিচ্ছি। আর এগুলো কিন্তু খুব সহজে লুকিয়ে ফেলতে সক্ষম হয়েছি। আর এরপরে বাস্কেটটাকে নিয়ে চলে এসেছি একটা ব্রিকের স্তূপের কাছে। আর এখানে কিন্তু এবার আমি লুকিয়ে ফেলবো বেশ ফানি মডেলের একটা পুলিশ ভেহিকেল, চমৎকার দেখতে একটা পুলিশ মোটর বাইক, যার পিছনের দিকটাতে রয়েছে একটা সাইরেন বাতি। তো বন্ধুরা এটাকে এখানে রেখে এবার তুলে নিচ্ছি একটা কনস্ট্রাকশন টয় মেশিন, স্যান্ড ক্যারিয়ার ডাম্প ট্রাককে। আর এটাকে তোমরা স্টোন ক্যারিয়ারও বলতে পারো, যা রয়েছে রেড সিলভারের কম্বিনেশন। প্লাস্টিকের তৈরি এই ভেহিকেলটাকে রাখবো। আর এবার কিন্তু তুলে নিচ্ছি আরও একটা পুলিশ ভেহিকেল, মিনি সাইজের একটা পুলিশ ক্রাইম প্রিভেনশন কার, যার গা জুড়ে রয়েছে অনেক অনেক স্টিকার, উপরে রয়েছে লাল নীল সাইরেন বাতি। তো বন্ধুরা এই 3টা ভেহিকেলকে এবার কিন্তু আমি ব্রিক দিয়ে লুকানো ট্রাই করে যাচ্ছি। আর খুব সহজে আমি কিন্তু লুকিয়ে ফেললাম আমার তিনটা ভেহিকেল। তো বন্ধুরা এবার কিন্তু আমি দেখে ফেলেছি বেশ কিছু গরুর খাবারের পাত্র। আর এর আশেপাশে রয়েছে অনেক অনেক গরুর খাদ্য। আর এখানেই আমি লুকিয়ে ফেলবো আমার পরবর্তী কিছু ভেহিকেল। তো এই জন্য আমি বাস্কেট থেকে তুলে নিয়েছি একটা ক্রেন ট্রাককে, যার গায়ে চমৎকারভাবে প্রিন্ট করা রয়েছে বিভিন্ন ডিজাইন। আর বন্ধুরা দেখো, এই ক্রেন পার্টটাকে কিন্তু এরিয়াল ভাবে ঘোরানো যাচ্ছে, তার মানে এটা হচ্ছে একটা এরিয়াল ক্রেন ট্রাক। তো গাইস এটাকে রাখার পরে এবার কিন্তু তুলে নিচ্ছি একটা ফুড সেলিং ভ্যান। ওয়াও গাইস, দেখো এই ভেহিকেলটা জুড়ে রয়েছে বিভিন্ন ফুডের স্টিকার। এর মধ্যে বিভিন্ন ফুড মেক করে বিভিন্ন জায়গায় সেল করা হয়ে থাকে। তো বন্ধুরা এই 2টা ভেহিকেলকে আমি আবারও বেশ কিছু গরুর খাদ্য দিয়ে ঢেকে দিলাম। আর এবার কিন্তু দেখে ফেলেছি একটা পরিত্যক্ত প্লাস্টিক। এই প্লাস্টিকের নিচে এবার কিন্তু আমি লুকিয়ে ফেলার ট্রাই করে যাচ্ছি একটা কনস্ট্রাকশন টয় মেশিন, বেশ চমৎকার একটা বুলডোজার টয়, যার রয়েছে বেশ কয়েকটা কালার কম্বিনেশন। তো বন্ধুরা এটাকে রাখার পরে এবার কিন্তু তুলে নিয়েছি চমৎকার এক্সপেন্সিভ একটা বাস ভেহিকেল, একটা নিউ ইয়র্ক সিটি স্কুল বাস, পুরোপুরি মেটাল দিয়ে তৈরি করা। এই বাসটা দেখতে অনেকটা রিয়েলিস্টিক স্কুল বাসের মতোই মনে হচ্ছে। তো বন্ধুরা এই ভেহিকেলটাকে রেখে এবার কিন্তু এই পরিত্যক্ত প্লাস্টিকটাকে দিয়ে ঢেকে দিলাম। আর এখানে কিন্তু দেখে ফেলেছি বেশ কিছু
হোয়াইট স্যান্ড, আর এই হোয়াইট স্যান্ডের মধ্যে এবার আমি লুকিয়ে ফেলা ট্রাই করে যাব একটা ট্রাক ভেহিকেল, ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক। এর মধ্যে ওয়েল এবং ওয়াটারগুলোকে ক্যারিং করে নিয়ে যাওয়া হয় এক স্থান থেকে অন্য স্থানে, আর এটাকে আমি এখানে রেখে দিচ্ছি। দেন কিন্তু বাসকে থেকে তুলে নিচ্ছি একেবারে মিনি সাইজের সাদা রঙের একটা মেটাল দিয়ে তৈরি করা বাস ভেহিকেল, আর এই ভেহিকেলটা হচ্ছে একটা ট্রাভেল ট্যুর বাস। তো বন্ধুরা এই দুটা ভেহিকেলকে আমি কিন্তু এই হোয়াইট স্যান্ড দিয়ে ঢেকে দিলাম, আর এবার কিন্তু এর ঠিক অন্য পাশটাতে লুকিয়ে ফেলবো আমার আরও কিছু ভেহিকেল। আর এই জন্য এবার আমি তুলে নিয়েছি একটা কালারফুল কনক্রিট মিক্সার ট্রাককে, আর এই ট্যাঙ্কে কিন্তু কনক্রিটগুলোকে মিক্সিং করা হয়ে থাকে। তো বন্ধুরা দেখে নাও এর টোটাল বিল্ড কোয়ালিটি, যার গায়ে কিন্তু রয়েছে অনেক অনেক ডিসক্লেমার স্টিকার। তো বন্ধুরা এটাকে এখানে ফেলবো, আর এবার কিন্তু তুলে নিচ্ছি একটা ফায়ার স্কোপ ভেহিকেল, ফায়ার ড্রিল ট্রাক। এই ড্রিলের সাহায্যে ওয়াল এবং বিভিন্ন ফ্লোর ড্রিল করে আগুন থেকে মানুষকে রক্ষা করা হয়ে থাকে। তো বন্ধুরা এই দুটা ভেহিকেলকেও এবার কিন্তু আমি স্যান্ড দিয়ে ঢেকে দিলাম, আর এবার কিন্তু বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি একটা গরুর ঘরের পেছনের দিকটাতে, কারণ এখানে আমি দেখে ফেলেছি একটা পরিত্যক্ত প্লাস্টিক। এই প্লাস্টিকের নিচে এবার কিন্তু আমি লুকিয়ে ফেলা ট্রাই করে যাচ্ছি আরও একটা পুলিশ ভেহিকেল, ন্যানো পুলিশ কার। বেশ চমৎকারভাবে প্রিন্ট করা রয়েছে বিভিন্ন ডিজাইন, আর এর উপরের দিকটাতে রয়েছে সেই পপুলার লাল নীল সাইরেন বাতি। তো বন্ধুরা এটাকে রেখে এবার কিন্তু তুলে নিচ্ছি একটা বাইক ভেহিকেল, চমৎকার দেখতে একটা টপ রেসিং মোটর বাইক, যা রয়েছে দুটা ব্যালেন্সিং হুইল, রয়েছে দুটা চলমান চাকা, আর গা জুড়ে রয়েছে অনেক অনেক স্টিকার। তো বন্ধুরা দেখে নাও এর সাথে কিন্তু একটা রাইডারও দেখতে পাচ্ছি। তো এটাকে রাখছি, আর এবার কিন্তু বাসকে থেকে পড়ে যাওয়া একটা এয়ার ভেহিকেল, একটা টয় এয়ারপ্লেনকে তোমাদের সাথে দেখিয়ে দিব পুরোপুরি প্লাস্টিকের তৈরি নীল রঙের এই এয়ার ভেহিকেলটাকে রেখে এবার কিন্তু এই প্লাস্টিকটাকে দিয়ে ঢেকে দিলাম আমার এই তিনটা ভেহিকেল। দেন কিন্তু দেখে ফেলেছি আরও কিছু গরুর খাদ্য, আর বন্ধুরা এই গরুর খাদ্যর নিচে এবার আমি লুকিয়ে ফেলার ট্রাই করে যাব একটা কোয়াড মোটর বাইক, একটা বিচ ভেহিকেলও বলতে পারো, বালুর মধ্যে খুব সহজেই মুভ করতে পারে এ ধরনের ভেহিকেল। আর এই ভেহিকেলটা রয়েছে বেশ কয়েকটা কালার কম্বিনেশন। তো বন্ধুরা এটাকে রাখার পরে এবার কিন্তু তুলে নিচ্ছি আরও একটা কনস্ট্রাকশন টয় মেশিন, একটা এক্সকেভেটর ট্রাক, আর এই ট্রাকের গায়ে প্রিন্ট করা রয়েছে বিভিন্ন লেখা, একেবারে বাস্তবসম্মত একটা টয়। তো বন্ধুরা এই দুটো ভেহিকেলকে আমি কিন্তু এই পরিত্যক্ত গরুর খাদ্য দিয়ে ঢেকে দিলাম, আর এবার কিন্তু বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি সামনের দিকটাতে, কারণ সামনের দিকটাতে রয়েছে একটা পরিত্যক্ত ব্যানার। এই ব্যানারের পিছনে এবার কিন্তু আমি লুকিয়ে ফেলা ট্রাই করে যাচ্ছি। চমৎকার দেখতে একটা এয়ার ভেহিকেল, একটা ফাইটার জেট, হলুদ রঙের প্লাস্টিকে তৈরি এই যুদ্ধ বিমানটাকে আমি কিন্তু লুকিয়ে ফেললাম এই ব্র্যান্ডিং একটা ব্যানারের পিছনে। আর এবার কিন্তু এই দিকটাতে দেখে ফেলেছি বেশ কিছু বিগ সাইজের বড় ঘাস, আর এই বড় ঘাসের মধ্যে লুকিয়ে ফেলবো আমার এই বাস্কেটে থাকা শেষ কয়েকটা টয় ভেহিকেল। আর বন্ধুরা এবার কিন্তু আমি এই বাস্কেট থেকে তুলে নিচ্ছি একটা পপুলার ভেহিকেল, সিএনজি অটো রিক্সা, আর এটাকে তোমরা ইন্ডিয়ান টয়ও বলতে পারো। বেশ কালারফুল এই টয় সিএনজি অটো রিক্সাটাকে আমি লুকিয়ে ফেললাম এই বিগ সাইজের ঘাসগুলোর মধ্যে। আর এবার কিন্তু এই বাস্কেটে থাকা একটা পাওয়ারফুল টয় মেশিন, একটা ট্রাক ভেহিকেলকে তুলে নিয়েছি। এর মধ্যে স্টোন এবং স্যান্ডগুলোকে ক্যারিং করে নিয়ে যাওয়া হয় একটা কনস্ট্রাকশন সাইডে, আর এবার কিন্তু আমি লুকিয়ে ফেলছি এই ঘাসগুলোর মধ্যে। তো বন্ধুরা এরপরে আবারও তুলে নিয়েছি একটা এয়ার ভেহিকেল, একটা ফাইটার জেট, আর এটা হচ্ছে একটা মিলিটারি সিরিজের এয়ার ভেহিকেল, একটা যুদ্ধ বিমান। আর বন্ধুরা আমি কিন্তু এই যুদ্ধ বিমানটাকে লুকিয়ে ফেললাম, দেন কিন্তু এই বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি এই দিকটাতে, আর এখানে কিন্তু দেখে ফেলেছি পরিত্যক্ত একটা বিছানা, আর এই বিছানার নিচে এবার কিন্তু আমি লুকিয়ে ফেলবো আরও একটা ডাম্প ট্রাক, আর এটা হচ্ছে একটা মিলিটারি সিরিজের ভেহিকেল, একটা কনস্ট্রাকশন টয়, আর চমৎকারভাবে কিন্তু এর গায়ে বেশ লেখাটা প্রিন্ট করা রয়েছে। তো বন্ধুরা এটাকে কিন্তু আমি লুকিয়ে ফেললাম এই বিছানার নিচে, দেন কিন্তু তুলে নিচ্ছি একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক। আর বন্ধুরা দেখো এই ট্রাকটার সামনের পার্টটা হচ্ছে পুরোপুরি মেটাল দিয়ে তৈরি করা, আর এর পিছনে থাকা ট্যাঙ্কার পার্টটা পুরোপুরি প্লাস্টিকে তৈরি। তো বন্ধুরা এই দুটো ভেহিকেলকে লুকানোর পরে এবার কিন্তু আমি দেখে ফেলেছি এখানে থাকা পরিত্যক্ত একটা প্লাস্টিকের পাত্র, যার নিচে এবার কিন্তু আমি লুকিয়ে ফেলার ট্রাই করে যাব একটা কনস্ট্রাকশন টয় মেশিন, কালারফুল একটা কনক্রিট মিক্সার ট্রাক। বেশ ফানি একটা লুক রয়েছে এই টয়টার মাঝে। তো বন্ধুরা এটাকে জাস্ট ফেলে দিয়ে দেন কিন্তু তুলে নিচ্ছি বাস্কেট থেকে একটা আনরিয়েলিস্টিক ভেহিকেল টয়, আর এটাকে তোমরা এয়ার ভেহিকেল বলতে পারো, কারণ এটা হচ্ছে একটা ড্রোন টয়। যদিও এটা একেবারে আনরিয়েলিস্টিক একটা ভেহিকেল, বাট এর উপরের দিকটাতে রয়েছে চারটা ফ্যান, আর নিচের দিকটাতে রয়েছে চারটা চাকা। আর বন্ধুরা এই দুটো ভেহিকেলের পাশাপাশি এবার কিন্তু আমি এই বাস্কেট থেকে তুলে নিচ্ছি একটা হলুদ রঙের টায়ো বাস, মেটাল দিয়ে তৈরি করা বেশ ফানি লুকের একটা ভেহিকেল। আর বন্ধুরা এই তিনটা ভেহিকেলকে
প্লাস্টিকের এই পরিত্যক্ত পাত্রটাকে দিয়ে ঢেকে দিয়ে আমি কিন্তু শেষ দুইটা ভেহিকেলকে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে এবার কিন্তু রয়েছে একটা স্যান্ড ক্যারিয়ার ডাম্প ট্রাক, একেবারে চিপেস্ট একটা টয়। আসলে কতটা চিপেস্ট তোমরা এই চাকাগুলো দেখে বুঝে ফেলেছো, যদিও এর পিছনে রয়েছে একটা নাম্বার প্লেটের স্টিকার। তো বন্ধুরা, এটিকে রাখার পরে এবার কিন্তু বাস্কেট থেকে তুলে নিয়েছি আজকের শেষ একটা ভেহিকেল, বেশ কালারফুল একটা এরিয়াল ক্রেন ট্রাক। যদিও এখানে লেখা রয়েছে এক্সকেভেটর, বাট এটা হচ্ছে একটা কালারফুল ক্রেন ট্রাক। তো বন্ধুরা, এই দুইটা ভেহিকেলকেও আমি কিন্তু লুকিয়ে ফেললাম, আর এরই সাথে সাথে আমার বাস্কেট হয়ে গেল খালি। সো গাইস, অলরেডি দেখে নিয়েছো এই প্লেসটাতে আমি বিভিন্ন ভেহিকেলকে তোমাদের সাথে পরিচয় করিয়ে বিভিন্ন জায়গায় লুকিয়ে ফেলেছি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।